এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আজকে আমি তোমাদের সাথে চলে এসেছি নিয়ে মাইগ্রাম থেকে চারটে লিপস্টিক অর্ডার করেছিলাম। তো একটার মধ্যে দুটো সেট ছিল আর বাকি তিনটে আমার কাছে চলে এসেছে। দুটোর সেটটা এখনও আসেনি। তো আমি ভাবলাম তোমাদের সাথে যে কটা এসেছে সেই কটা আগে তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। তো একে একে চলো তোমাদের সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি এরকম আনবক্সিং ভিডিও এরপর থেকে আস্তে আস্তে মাঝে মাঝেই নিয়ে আসবো। আমি এখন লিপস্টিকের সার্ভে চলছে। তো 1 টাকায় আমি এই লিপস্টিকগুলো পেয়েছি। অ্যাকচুয়ালি লিপস্টিকগুলোর দাম 695 আর দুটো 695 আর 395, একটা 390 পেয়ে সিরিয়াসলি সত্যি বলছি। তো 1 টাকা করে লিপস্টিকগুলো পেয়েছি। এটা আমাকে শিপিং চার্জ দিতে হয়েছে 198 আর লিপস্টিকগুলো 1 টাকা করে, তাই 199 দিয়ে আমি লিপস্টিকগুলো পেয়েছি। পার হেড আমি 199 করে পেয়েছি। আনবক্সিং করে দেখিয়ে নেওয়া যায়। এলআইটি যেগুলো লিপ কালেকশনের আছে সেগুলো কিন্তু একেবারে প্রপার ম্যাট লিপস্টিক। তো এটা হচ্ছে টেরা, এই শেডটার নাম টেরা। এগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। সার্ভের যে লিঙ্কটা সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তোমরা সেই লিঙ্কের মধ্যে গিয়ে অনেকগুলো অপশন রয়েছে, সেই অপশনের মধ্যে যেগুলো তোমাদের পছন্দ, অনেক শেড রয়েছে এই লিপস্টিক। ক্লাসি প্যাকেজিং, খুব সুন্দর প্যাকেজিংটা। আর এই লিপস্টিকগুলো কিন্তু রোটেড ফর্মে আসে আর এগুলো সেমি ম্যাট, মানে প্রপার ম্যাট নয়। তবে তোমরা খুব সহজেই এগুলোকে পেপার দিয়ে করে বা পাউডার পাফ করলে কিন্তু লিপস্টিকগুলো খুব সহজেই হয়ে যেতে পারে ম্যাট। এই যে শেড, এতটা কোয়ান্টিটি আছে, অনেকটা 3 গ্রামস এখানে আছে। 3 গ্রাম রয়েছে, 3 গ্রাম কিন্তু 2 বছর। ব্রাউনি নিউড কালার, শেডটা মোটামুটি ফেয়ার টু মিডিয়াম স্কিন টোনের জন্য বা স্লাইটলি ডাস্কি স্কিন টোনের জন্য খুব ভালো লাগবে। ডার্ক স্কিন টোনও পড়তে পারো, কিন্তু তারা কিন্তু অবশ্যই একটা ব্রাউন লিপ লাইনার বা চকলেট ব্রাউন লিপ লাইনার দিয়ে তোমরা এটা সহজেই পড়তে পারো। 1 টাকায়, অনলি 1 টাকা। তারপরে বিল আসবে। এটা হচ্ছে শেডটার নাম প্যাশন। এটাও সেম, যতটা বলেছিলাম ততটাই রয়েছে, 3 গ্রাম। এটা বলে রাখি, এটা ফেয়ার টু মিডিয়াম স্কিনের জন্য বেস্ট। এটা ডার্ক বা হুইটি স্কিনের কিন্তু ভালো লাগবে না, ডার্ক স্কিন টোনের জন্য এই রঙটা নয়। মগ আর পিঙ্ক মেশানো যে নিউড শেডটা হয় সেই শেডটা, সেটাকে আনবক্সিং করা যায়। এরকম করে প্যাকেজিংটা খুব সুন্দর করে আসে। যে এখন পেপার, এখন প্লাস্টিকে দেয় না, এখন প্লাস্টিকের পরিবর্তে এরকম কালেকশন, যের জন্য মাইগ্লাম মানে ফেমাস। প্রপার ম্যাট যে লিপস্টিকটা হয় সেটা আমি একদম হালকা পিচি নিউড করাটা শেড মনে করো তোমার খুব ডার্ক হয়ে গেছে। ওয়াও, কি দারুণ শেডটা, তোমরা দেখো জাস্ট, এটা অসম একটা শেড। সেটার নাম Rbomb, মেনশন করে দিচ্ছি Rbomb। মানে বেয়ার স্কিনে পরা যাবে না, মেকআপ করার পরে এটাকে তোমরা কিন্তু কোনো একটা লিপ লাইনার দিয়ে করতে পারো। অসম, ফোটা বা 4 ফোঁটা দিয়ে একটু এরকম করে নাও, কালারগুলো দারুণ ম্যাচিং হবে। এটা যে কোনো লিপস্টিকেরকে টোন ডাউন করতে বা যে কোনো শেডকে হালকা করার জন্য দারুণ কাজে লাগে। আমাদের জাস্ট রিসিভ হলো। 5টা লিপস্টিক একটু 5 টাকা দাম, বাট লিপস্টিক 3 ml করে আছে এগুলোতে। এক একটাতে 3 ml করে। একটা হচ্ছে কি, একটা শেড নাম সুইঙ্গার আর কাপকেকি। ওয়াও, কি ব্যাপক শেড ইয়ার, সো প্রিটি। রোজি ব্রাউন, এটা রোজি ব্রাউন কালার, পারফেক্ট, একদম পারফেক্ট একটা। এটা কিন্তু পারফেক্ট হবে, প্রত্যেকটা স্কিন টোনের জন্য বেস্ট। হালকা গন্ধ, খুব সুন্দর গন্ধটা। ওয়াও, এটা যেটা সুইঙ্গার, এটা ব্রাউনি নিউড। ও ওয়াও, আই এম সো অবসেসড উইথ দিস শেডস ইয়ার, কি ব্যাপক শেডটা, কোনো কথা হবে না। এত সুন্দর মাইগ্লামের শেডগুলো, এখন তো আমার ইচ্ছা হচ্ছে সব কটা নিই, বাট কিছুটা জাস্ট সিম্পলি গো ফর দিস 2 শেডস দুটো জাস্ট অ্যামেজিং। যদি তোমরা ইউজ করো, এটা
এটার সাথে তোমরা অনেকগুলো কালার মিক্স করে অনেক রকমের শেড তৈরি করতে পারবে। ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টে জানাবে কেমন লাগলো। কোন শেডটা তোমাদের খুব পছন্দ, আমি লিঙ্ক শেয়ার করে দেবো, সেটা তোমরা দেখে নিও। কোন শেডটা ভালো লাগলো অবশ্যই জানাবে। টিল দেন, বাই, টেক